আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেক টুডে টুমোরো চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে কিভাবে ট্রেনের টিকিট কাটানো হয়। তো যেভাবে আপনি টিকিট কাটতে পারবেন, তো আপনার শুধু একটা হাতে থাকা স্মার্টফোন লাগবে আর ইন্টারনেট সংযোগ থাকতে হবে। তো আপনারা খুব সহজেই ট্রেনের টিকিট কাটতে পারবেন এবং এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবেন। অনেকেরই অনেক সমস্যা হয় যে ট্রেনের টিকিট কাটার জন্য যাইতে পারে না বা তাদের সময়ের খুব স্বল্পতা। তো তারা যদি না যাইতে পারে তবে সেক্ষেত্রে তারা অনলাইনের মাধ্যমে এই তথ্য প্রযুক্তির যুগে ট্রেনের টিকিট কেটে নিতে পারেন। তো দেখেন আমি কিভাবে দেখাই। তো প্রথমে আপনারা আপনাদের স্মার্টফোন থেকে প্লে স্টোর নামে অ্যাপসে যাবেন, ঠিক আছে। এই অপশন থেকে এখানে লিখবেন যে রেল সেবা। তো রেল সেবা অপশন থেকে দেখেন এখান থেকে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পরে দেখেন ইনস্টল হচ্ছে। তো এটার দ্বারা আপনারা খুব সহজে টিকিট কাটতে পারবেন। টিকিটটা কাটার ফলে আপনাদের জার্নিতে কোনো ব্যাঘাত ঘটবে না। তো দেখেন এটা ইনস্টল হয়ে গেছে অলরেডি। তো আমি ওপেন করলাম। তো আপনারা সেম প্রসেসে করবেন। তো ওয়েলকাম টু বাংলাদেশ রেলওয়ে দেখেন। তো বাংলাদেশ রেলওয়ের একটা অ্যাপ। তো যেহেতু আমার এর আগে কোনো অ্যাপ করা নেই, তো সেক্ষেত্রে আমি সাইন আপ করব। তো সাইন আপ করার জন্য আমি এই যে সাইন আপ অপশনে ক্লিক করলাম। তো আমার নাম দেব। তো আপনারা এরকম আপনাদের নাম দেবেন। তো আমার নাম দিলাম, আমার মোবাইল নাম্বার দেব। আর অবশ্যই আপনাদের একটা সচল মেইল দিবেন। তো যে মেইলটাতে একটা মেইল আসবে, হ্যাঁ। তো আমি একটা সচল মেইল দিচ্ছি। আর একটা আপনারা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আপনারা মনে রাখতে পারবেন, ঠিক। তো আমি এখন সাইন আপে দিলাম। দেখেন অলরেডি রেজিস্টার্ড সাকসেসফুলি। তো আমি এখন লগ ইন করতে পারবো। তো লগ ইন করার জন্য আমার নাম্বারটা দেবো 018-400-58919। তো আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি। তো পাসওয়ার্ডটা আপনারা দিবেন। তো দেওয়ার পরে এরকম লগ ইন, ঠিক আছে। আমার একটা ওটিপি কোড আসবে, যে কোডটা আমি ভেরিফাইয়ের জন্য পাবো। তো দেখেন আমি কোডটা অলরেডি পেয়ে গেছি। তো কপি করলাম। তো এখানে কোডটা দিয়ে দেবো, পেস্ট। তো সাবমিট দিলাম। তো দেখেন আমি ওটিপি রিকোয়েস্ট সেভ সাকসেসফুলি। ওকে, এখন আমি কি যাব, আমি পারচেসে যাব। তো পারচেসে গিয়ে আমি আমার ইনফরমেশনগুলো ঠিক করে নেব। তো দেখেন আপডেট প্রোফাইল, ঠিক আছে। প্লিজ কমপ্লিট ইউর প্রোফাইল, যেহেতু আমাকে বলছে আমি আগে প্রোফাইলটা আপডেট করে নিই। দিলাম আমার বার্থডেটা দিব। তো আমার বার্থডেটা আমি দিচ্ছি। তো দিলেন, তারপর ডান। হ্যাঁ, এখানে দেখেন ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা আমি দেব। তো এখানে জেন্ডার আমি দেব, জেন্ডার মেল, ঠিক আছে। তো এখানে দেখেন ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা আমাকে দিতে হবে। নাইন 860000164। তো সাবমিট করলাম। তো সাবমিট অলরেডি হয়ে গেছে। ইউজার প্রোফাইল আপডেট সাকসেসফুলি। প্রোফাইল আপডেট করার পর আবার সেই পারচেসে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পরে দেখেন এখানে ফ্রম স্টেশন, আপনি কোন স্টেশন থেকে যাত্রা করবেন। তো আমি স্টেশন সিলেক্ট করব। তো আপনারা এখানে সার্চ দিয়েও লিখতে পারেন। যেমন এই যে বিরামপুর, তো সার্চ দিয়ে করতে পারেন, আবার ওখান থেকে সিলেক্ট করতে পারেন। এখানে অক্ষর অনুযায়ী আছে। তো আমি লিখেই করতেছি, সুবিধা হবে যাতে। তো দিনাজপুর, হ্যাঁ দিলাম। তো জার্নির ডেট আমার কি 27 তারিখ, ঠিক আছে। তো আমি এখানে কি করব, এখন সার্চ ট্রেন দেব। তো সার্চ ট্রেন দেওয়ার পরে এখান থেকে বাংলা বান্ধব এক্সপ্রেস, তারপরে দেওয়া আছে দ্রুতযান, তারপরে একতা। তো এখানে আপনারা দুই সিস্টেম নিতে পারেন। তো শোভন শেয়ার দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে পার্সন আপনারা কয়জন যাবেন, একজন যাবেন না, দুজন যাবেন, তিনজন যাবেন না, চারজন যাবেন। তারপরে আপনারা চাইল্ড কোনো আছে নাকি, কোনো শিশু আছে নাকি, কয়জন আছে সেটা দিতে হবে। দেওয়ার পরে আপনারা দুইভাবে নিতে পারেন। এখানে এনি সিট দিতে পারেন। তো এনি সিট দিলে এখানে সিট ফাঁকা আছে বিদায় দেখেন এখানে জেন্ডারটা আমার এজটা উঠে গেছে। তো এখান থেকে আমি ডাইরেক্ট পে করতে পারি, অথবা এখানে দেখেন আমি সিট সিলেক্ট করতে পারি। তো এখানে দেখেন আমার সিট আছে। তো আমার সিটটা আমি এখান থেকে কনফার্ম করে নিতে পারি। তো আমার সিট এখানে একটা ফাঁকা আছে। তো আমি এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে নিচে দেখেন এখানে কন্টিনিউ আছে, তো আমার সিট সিলেক্টেড হয়েছে, এখানে কন্টিনিউ দেবো। ঠিক আছে, কন্টিনিউ দেওয়ার পরে এখানে আমার ওখানে সিলেক্ট করে দিলাম। তো এখানে আমি পে নাও দেবো। হ্যাঁ, পে নাও দেওয়ার পরে দেখেন এখানে বলছে যে ই টিকিট পেমেন্টস। তো আমার টার্মস অ্যান্ড কন্ডিশন কী কী আছে, শর্তগুলো কী কী আছে, তো আমি কিভাবে এটা গ্রহণ করব টিকিটটা, তো আর কীভাবে আমি পেমেন্টটা করব, তো সব কিছুগুলো পরে আমি এখানে আই এগ্রি দেবো। দেওয়ার পর দেখেন আমি কোন কোন মেথডে দিব, যে নেক্সাস কার্ড আছে, রকেট আছে, বিকাশ আছে, এমএক্স কার্ড, তারপরে ভিসা, মাস্টার কার্ড, ট্যাপ, তো সবগুলো সিস্টেম আছে। তো আপনি যেটা থেকে পারবেন সেটা থেকে দিয়ে দিবেন। তো বিকাশে দিবেন। তো বিকাশে দেওয়ার জন্য আপনারা এই বিকাশে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে বিকাশের দেওয়ার জন্য এখানে অপশন আছে। তো এখানে এই যে ক্লিক করার পরে বড় হবে দেখেন এখানে। তো এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দেবেন, যেমন আপনার বিকাশ নাম্বারটা এরকম দিয়ে দিবেন। তো ওরাই কনফার্ম করে নেবে। তো জাস্ট আমি দেখাচ্ছি, আপনারা এভাবে টিকিটটা কাটবেন। তো এখান দিয়ে দিবেন, দেওয়ার পরে দেখেন এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, যেটা হলো ফিল করা যাবে। তো আমি যদি খালি কোডটা বসে দেই, দেওয়ার পর কনফার্ম করি, তো অটোমেটিক তারা তাদের টাকাটা কেটে নেবে এবং একটা সার্টিফিকেট আসবে। তো এই সার্টিফিকেটটা অবশ্যই আমি ডাউনলোড করে নিতে পারবো। তো ডাউনলোড করে নিয়ে ওদেরকে দেখাতে হবে, নাহলে তো ওরা আবার ভাববে যে হয়তো বা এটা হয়নি। দেখেন 58282141। তো কনফার্ম করলাম। কনফার্ম করার পরে আমার পিন নাম্বারটা দিলে এখানে জাস্ট তারা টাকাটা কেটে নেবে। তো আমি আমার পিন নাম্বারটা দিচ্ছি। তো এখানে আপনারা জাস্ট পিন নাম্বারটা দেবেন। তো আমি দিলাম না, এটা জাস্ট দেখার জন্য আপনাদেরকে ভিডিওটা দেখালাম। তো আমার যেহেতু টিকিট কাটার কোনো প্রয়োজন নেই, এখন যখন প্রয়োজন হবে তখন এটা এইভাবে আপনারা এই প্রসেসে আপনারা টিকিট কাটবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।